নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল হেলথ কেয়ার অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি অ্যাপোলো মাল্টিস্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি অত্যন্ত অভিজ্ঞ দুজন চিকিৎসককে, যারা আজকে আপনাদের একটা অত্যন্ত সুন্দর তথ্য দিয়ে সমৃদ্ধ করবেন। বিষয়টা হচ্ছে যে আমাদের শরীরের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে শ্বাসযন্ত্র, কিন্তু কোভিড পরবর্তী পরিস্থিতিতে সেই শ্বাসযন্ত্র কিন্তু নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। শরীরে নিউমোনিয়া যদি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে দেখা যায় যে অনেক ক্ষেত্রে সেই নিউমোনিয়া প্রতিরোধ করা কিন্তু সম্ভব হচ্ছে না। বিশেষ করে যদি অ্যাডাল্ট পপুলেশনের ক্ষেত্রে বলি, তাহলে দেখা যাবে যে অধিকাংশ মানুষ কিন্তু নিউমোনিয়ায় আক্রান্ত হবার পর তারা আর ফিরে আসছেন না। তাহলে সেই সমস্ত মানুষ এবং সার্বিকভাবে শুধু বয়স্ক মানুষ নয়, যারা কম বয়সী, তাদের ফুসফুসের সুরক্ষা কবচ কীভাবে গড়ে তুলতে হবে, তার জন্য কি সত্যি কোনো উপায় রয়েছে? হ্যাঁ, আর সেই উপায়ের সন্ধানে আজকে আমরা চলে এসেছি। আর আমরা আমাদের মধ্যে পেয়েছি সিনিয়র কনসালটেন্ট অ্যালার্জি অ্যান্ড ইমিউনোলজি প্রফেসর ডক্টর শৈবাল মৈত্রকে। স্যার, প্রথমেই আপনাকে আমাদের ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে আসার জন্য অনেক অভিনন্দন জানাচ্ছি, এবং আরও একবার আমি অভিনন্দন জানাবো আমাদের মধ্যে পেয়েছি অ্যাপোলো মাল্টিস্পেশালিটি হসপিটালের যিনি ভ্যাকসিন ইনচার্জ ডক্টর তপন গোস্বামীকে। ডাক্তারবাবু, আপনাকে আমাদের ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত জানাই। নমস্কার, ধন্যবাদ। সরাসরি আমি এবার যাব ডক্টর মৈত্রর কাছে। ডক্টর মৈত্র, আপনার কাছে যে বিষয়টি নিয়ে আমি জানতে চাইছি সেটা হচ্ছে যে আমরা সবসময় দেখে থাকি যে একটু অ্যাডাল্ট পপুলেশনের ক্ষেত্রে যদি আমরা একটু তথ্য দিয়ে বলি, তাহলে দেখব যে সুচিত্রা সেন থেকে শুরু করে এমন বহু সেলিব্রিটি রয়েছেন যারা কিন্তু শেষ পর্যন্ত ফুসফুস সংক্রমণে মারা গেছেন। তাদের অনেক রকমভাবে চেষ্টা করা হয়েছিল সুস্থ করে তোলার জন্য, কিন্তু ফুসফুস এমনভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের আর রক্ষা করা যায়নি। আমি শুধু সুচিত্রা সেনের কথা বললাম, কিন্তু আরও এরকম অনেক মানুষ রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন, যারা বয়সকালে ফুসফুস সংক্রমণে মারা যাচ্ছেন। তাহলে আমাদের কি কোনো উপায় নেই যার মাধ্যমে আমরা ফুসফুসের একটা সুরক্ষা কবচ গড়ে তুলতে পারি? আপনি ঠিকই বলেছেন যে ফুসফুসের সংক্রমণ, যেটাকে আমরা নিউমোনিয়া বলি, নিউমোনিয়াই কিন্তু হচ্ছে মেজর রিজন যার জন্য যে কোনো বয়স্ক মানুষ তাতে আক্রান্ত হয়ে যায় এবং তার থেকে প্রাণ হারায়। তার অন্যান্য অসুখ থাকলেও হয়তো দেখা যায় যে শেষেতে নিউমোনিয়াতে আক্রান্ত হয়েই সেই মানুষটি হসপিটালাইজ হলেন, কিছু ক্ষেত্রে সুস্থ হয়ে বাড়ি গেলেন, বা অনেক ক্ষেত্রে হচ্ছে সে মারা গেলেন। তো ন্যাচারালি এই নিউমোনিয়াটাকে হচ্ছে প্রিভেন্ট যদি আমরা করতে পারি যতটা সম্ভব, তাহলে কিন্তু এই অসংখ্য মানুষকে যাদের বয়স হচ্ছে তাদেরকে কিন্তু আমরা অনেকটা সুস্থ জীবন দিতে পারি। এটা কিন্তু প্রিভেনশনের একটা মেন মডালিটি, নিউমোনিয়া প্রিভেনশন। আর সেই নিউমোনিয়াটা হচ্ছে ভাইরাসের জন্য হতে পারে, এটা ব্যাকটেরিয়ার জন্য হতে পারে, সেটা ফাঙ্গাসের জন্য হতে পারে, বিভিন্ন হচ্ছে অর্গানিজম থেকে নিউমোনিয়াটা হয়। সো নিউমোনিয়া প্রিভেনশন ইন অ্যাডাল্ট পপুলেশন বা এল্ডারলি পপুলেশন, এটা কিন্তু একটা হচ্ছে কমিউনিটি বেসড একটা বিশাল বড় স্ট্র্যাটেজি, যার থেকে আমরা অনেক মানুষকে হচ্ছে হসপিটালাইজেশন থেকে রক্ষা করতে পারি এবং মৃত্যুর হারটা আমরা কমাতে পারি, তাহলে লাইফ স্প্যানটা আমরা ইমপ্রুভ করতে পারি, ইনক্রিজ করতে পারি। তো সেইটা কিন্তু যে বড় একটা হচ্ছে মোডালিটি, যেটা হচ্ছে সমস্ত বিশ্বের সব দেশেও হচ্ছে হয়, এবং আমাদের দেশেও সে নিউমোনিয়া ভ্যাকসিনেশন এবং কিছু ভাইরাস ইনফেকশন ভ্যাকসিনেশন সেটা হচ্ছে দেওয়া হয় সবার মধ্যে, এই তাদের প্রতিরোধ ক্ষমতাটা বাড়ানোর জন্য। আমি এবার ডক্টর গোস্বামীর কাছে একবার আসবো যে এই যে নিউমোনিয়া ভ্যাকসিনেশনের ব্যাপারে আমরা কথা বলছি, বা ফ্লু ভ্যাকসিনেশন নিয়ে আমরা কথা বলছি, তো এই ভ্যাকসিনেশন দেওয়ার ক্ষেত্রে কি নিয়ম আছে বা কোন বয়স থেকে এটা শুরু করা যায়? আচ্ছা, সুন্দর কথা বলেছেন। প্রথমত করোনা হওয়ার আগে আমাদের এখানে ভ্যাকসিনেশন সিস্টেম ছিল, যেটাকে আমরা অ্যাডাল্ট ভ্যাকসিনেশন বলছি, কারণ চাইল্ডের 0 to 18 ইয়ার্স এজের মধ্যে চাইল্ড ভ্যাকসিনেশনে এখন সমস্ত ভ্যাকসিনই দেওয়া হয় যে রোগগুলো আমাদের এখানে এসছে। কিন্তু আমরা যারা অ্যাডাল্ট হয়ে গেছি তাদের ক্ষেত্রে ভ্যাকসিনেশনের আগে ছিল, করোনার আগে যেটা ছিল যে 19 থেকে 59 বছর অবধি যারা থাকবে
তাদের মধ্যে যদি কোনো সঙ্গী অসুখ, যাকে কোমরবিডিটি আমরা বলি, যেমন ডায়াবেটিস আছে, হার্টের রোগ আছে, লাং আছে, লিভার আছে, এই সমস্ত রোগ যদি, ক্রনিক ডিজিজ যদি কিছু থাকে, তাদেরকে আমরা ভ্যাকসিন দেব। এই ভ্যাকসিনটা দেবো কিসের জন্য? টু প্রিভেন্ট নিউমোনিয়া, মিন্স লাং ইনফেকশন। তো এই ক্ষেত্রে বলা হতো যে আমরা নিউমোকক্কাল ভ্যাকসিন দেবো, তার সঙ্গে ইনফ্লুয়েঞ্জা দেবো। নিউমোকক্কাল ভ্যাকসিনটা ডিরেক্ট লাংকে তো প্রোটেক্ট করবেই, আর ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন কিন্তু আমাদেরকে অনেকগুলো জিনিস হেল্প করে, সেজন্য এটা ওর সঙ্গে অত্যন্ত প্রাসঙ্গিক। ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, সোয়াইন ফ্লু একটা কিলার ডিজিজ, বার্ড ফ্লু সেটাও বেশ। তারপর আমাদের যেই মাঝে মধ্যে সর্দি কাশি, আবার গরম থেকে ঠান্ডা, ঠান্ডা থেকে গরমের সময় যে হঠাৎ একটা অ্যালার্জিক, হট বা কোল্ড অ্যালার্জিতে কফ কাশি হলো, বুকে কফ জমে গেলো, ডাক্তারের কাছে গেল। আবার যখন ঠান্ডা থেকে গরম পড়লো, তখন হঠাৎ তো বাইরে থেকে এসে একটু জল খেয়ে নিল ফ্রিজ থেকে, আবার তার শুরু হলো, সে আবার ডাক্তারের কাছে। এরকম 3-4টা বছর পরেই দেখা যাবে যে ওই ভদ্রলোককে ডাক্তারবাবু দিলেন একটা ইনহেলার। আস্তে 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 উনি আস্তে আস্তে হলেন কি, ইনহেলার নিতে নিতে ওকে বলা হলো যে ওরা বোধহয় হাঁপানি হয়ে গেছে, অ্যাজমা। অ্যাজমা কিন্তু এভাবে হয় না, অ্যাজমা যে জেনেটিক প্রবলেম, তাই তো ডক্টর? ঠিক বলছি? তো অ্যাজমা যদি জেনেটিক প্রবলেম হয়, তাহলে কিন্তু এই যে আমরা সকল অ্যালার্জি যেটা হচ্ছে, তারপরে যে অ্যাজমার জন্য ইনহেলার নিচ্ছে, তাকে আমরা স্ট্যাম্প করে দিচ্ছি অ্যাজমা বলে। এই অ্যাজমা কথাটা বলা উচিতই নয়, কারণ এটা একটা অ্যালার্জিক ব্যাপার, কিন্তু এটা মানুষ জানে না। কিন্তু একটা লোককে যখনই আপনি স্ট্যাম্প করে দিলেন যে ওর হাঁপানি হয়েছে, সেই মানুষটা কিন্তু স্টিগমাটাইজড হয়ে যাবে। তাকে তার বন্ধুরা বলবে যে না, তোকে দার্জিলিং নিয়ে যাবো না, সর্দি কাশি বিপদ হয়ে যাবে, দীঘা নিয়ে যাবো না, জলে ডুবে যাবি, মানে তাকে আইসোলেটেড করে দেবে। তারপরে সে একটা কিন্তু ইনফিউরিটি, হীনমন্যতার মধ্যে ভুগবে। এবং এটাও হবে কি, ওই ছেলেটার সঙ্গে কোনো বাড়ির মেয়ে হয়তো বিয়ে দিতে চাইবে না, ওর হাঁপানি আছে। কিন্তু এটা অ্যাবসলিউটলি রং। এটা কিন্তু আমরা দেখেছি 80 to 90%, ডক্টর মিত্র আপনি বোধহয় এগ্রিড হবেন, যে আমরা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দিয়ে এটা কিন্তু আটকে দিয়েছি। আচ্ছা, তাহলে এটা একটা বিরাট সাকসেস। আর আরেকটু কথা বলি, যে এখন করোনার পরে বা করোনা যে শুরু হলো, তারপরে যে ভ্যাকসিনেশনের সিস্টেমটা হয়েছে, তাতে আমাদের বাচ্চাদেরকেও আমরা নিউমোনিয়া ভ্যাকসিন দিচ্ছি, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দিতে শুরু করে দিয়েছি। আর কিন্তু অ্যাডাল্টদের কী হবে? এখানে বলা হচ্ছে যারা অ্যাডাল্ট, মানে 19 থেকে 59, তাদের কোনো সঙ্গী অসুখ বা কোমরবিডিটি থাক না থাক, তারা কিন্তু প্রত্যেকেই নিউমোনিয়া ভ্যাকসিন দেবে এবং ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন দেবে। তাদের মধ্যে যদি কারো কোনো সঙ্গী অসুখ থাকে, তাহলে তাকে আমরা একটা বুস্টার ডোজ 1 বছর বাদে নিউমোভ্যাক্স 23 দিয়ে দিতে দেবো। আর যদি না থাকে, তাহলে একটা সিঙ্গেল শট ইজ সাফিসিয়েন্ট ফর দ্য রেস্ট অফ দ্য লাইফ। ওকে। আর 60-এর পরে তো আমরা সব দিন আগেও দিতাম, এখনও দেবো। 60-এর পরে যারা থাকবে তাদেরকে আমরা নিউমোকক্কাল ভ্যাকসিন প্রথম একটা প্রিভেনার দেবো, কনজুগেটেড, ফলোড বাই একটা পলিস্যাকারাইড নিউমোভ্যাক্স 23 আফটার 1 ইয়ার। ঠিক আছে? আর তার সঙ্গে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা যে কারণটা বললাম, এটা আমরা কিন্তু দিয়ে যাব। হ্যাঁ, এবং এটা সবচেয়ে দুঃখের কথা আমি বলছি, যে যেহেতু আমি এখানে ভ্যাকসিনেশনটা করি এবং ভ্যাকসিন নিয়ে কাজ করার অভিজ্ঞতা আমার আগেও ছিল, তো সেক্ষেত্রে আমার এটা একটা প্যাশন। কিন্তু খুব খারাপ লাগে বলতে আর কি, মানে অনেক মানুষই কিন্তু জানেন না। ডক্টর মৈত্রের কাছে আরেকবার আসবো, যে ডক্টর মৈত্র, আমরা তো, আপনি যেহেতু ইমিউনিটি নিয়ে অনেক বেশি কাজ করেন, তো সেই প্রসঙ্গে আমি দর্শক বন্ধুদের কাছে আপনার একটা মতামত পৌঁছে দিতে চাই, যে ইমিউনিটি নিয়ে কিন্তু প্রচুর মানুষের মধ্যে ভুলভ্রান্তি রয়েছে, যে ইমিউনিটি নাকি খেলে কিছু বেড়ে যায়, ইমিউনিটি নাকি কোনো ওষুধ খেলে বাড়ানো যায়। তো আদৌ এটা কতটা যুক্তিযুক্ত? সত্যি কি ইমিউনিটি বাড়িয়ে অসুখকে আটকানো সম্ভব? আমরা যখন জন্ম নেওয়ার পরে এই যে আমরা বেঁচে আছি, আমরা কিন্তু আমাদের চারিদিকে অসংখ্য ভাইরাস, ব্যাকটেরিয়া এবং মাইক্রো অর্গানিজমস আমাদের শরীর চারিদিকে ঘুরছে, অসংখ্য, মিলিয়নস অ্যান্ড মিলিয়নস। তারা প্রতিনিয়ত কিন্তু আমাদের শরীরে ঢুকে একটা অসুখ করার চেষ্টা করছে। আমাদের শরীরের ডিফেন্স মেকানিজম যেটাকে আমরা ইমিউন সিস্টেম বলি, সেটা কিন্তু এভরি সেকেন্ড, এই যে আমি আপনার সঙ্গে কথা বলছি, এখনও কিন্তু সেটা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে আমাদের শরীরকে রক্ষা করার জন্য বিভিন্ন অসুখের থেকে। তো ন্যাচারালি যদি ইমিউন সিস্টেম অ্যাডিকুয়েটলি ফাংশন না করে, আমরা খুব বড় ধরনের অসুখে, ইনফেকশন বা অন্য ধরনের অসুখে আমরা আক্রান্ত হয়ে যাই। কিছু অসুখ বিসুখ আছে যেখানে ইমিউন সিস্টেমটা অ্যাডিকুয়েটলি কাজ করে না, সেটা আমরা ইমিউনোডেফিসিয়েন্সি ডিজিজ বলি। ইমিউনোডেফিসিয়েন্সি হতে পারে যে কোনো জিন ঘটিত কোনো অসুখ, যেগুলো প্রাইমারি ইমিউনোডেফিসিয়েন্সিস, বা সেগুলো কোনো অন্য ইনফেকশন, যেমন HIV ইনফেকশনের জন্য ইমিউনোডেফিসিয়েন্সি, বা সুগারের জন্য ইমিউনোডেফিসিয়েন্সি, বা কিডনি সমস্যার জন্য ইমিউনোডেফিসিয়েন্সিস, এই সবগুলো। হ্যাঁ, তবে এইটা ঠিক
যে হচ্ছে আমাদের ইমিউন সিস্টেম যত সক্রিয় থাকবে আমরা তত ভালো থাকব। এখন ইমিউন সিস্টেমকে সক্রিয় রাখার জন্য কি দরকার, তাকে ভালো রাখার জন্য কি দরকার, তাকে ভালো রাখার জন্য আমাদের দরকার হচ্ছে হেলদি লাইফস্টাইল। তার মানে প্রপার খাওয়া দাওয়া, ব্যালেন্স ডায়েট, যার মধ্যে অ্যাডিকুয়েট ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস থাকবে। তার সঙ্গে হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটি, উইচ ইজ ভেরি ইম্পর্ট্যান্ট, যে কোনো ফর্মে, সে জগিং হোক, হাঁটা হোক, কোনো খেলাধুলা হোক, সুইমিং হোক, ফিজিক্যাল অ্যাক্টিভিটি খুব ইম্পর্ট্যান্ট। গায়ে রোদ লাগানো খুব ইম্পর্ট্যান্ট। এবং এর সঙ্গে ন্যাচারালি হচ্ছে অ্যাডিকুয়েট স্লিপ, মানে 6 থেকে 8 ঘন্টা স্লিপ ইজ ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, যার জন্য হচ্ছে আমাদের ইমিউন সিস্টেম যাতে হচ্ছে স্ট্রং থাকে। এই ধরনের হেলদি লাইফস্টাইল যদি আমরা মেনটেন করি, আমাদের ইমিউন সিস্টেম অনেকটা স্ট্রং থাকবে। কিছু খাবার যে ইমিউনো হচ্ছে বুস্টার্স, যেগুলো মার্কেটে অ্যাভেলেবল, যেগুলো খেয়ে ইমিউন সিস্টেমকে বাড়ানো, সেগুলো কিন্তু সেভাবে এভিডেন্স বেস বা প্রমাণিত নয় যে সেটা খেয়ে ইমিউন সিস্টেম খুব ভালো কাজ করবে। নো, ইট ইজ নট অ্যাট অল লাইক দ্যাট। ইমিউন সিস্টেম এমনিতেই ভালো কাজ করে, আরও ভালো কাজ করানোর জন্য আমাদের হেলদি লাইফস্টাইল অ্যাডপ্ট করাটা এবং সেটাকে মেনে চলাটাই হচ্ছে দরকার। প্রপার টাইমে খাওয়া, প্রপার টাইমে ঘুমানো, অ্যাডিকুয়েট ফিজিক্যাল অ্যাক্টিভিটি, প্রপার খাওয়া এবং সানলাইট এক্সপোজার, এই সবগুলো হচ্ছে ইনকর্পোরেটেড করা উচিত নিজের লাইফস্টাইলের মধ্যে, যাতে আমাদের ইমিউন সিস্টেমটা স্ট্রং থাকে। স্যার, আরেকটা বিষয় খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে যে ফুসফুসের বিভিন্ন অসুখের ক্ষেত্রে, যেহেতু আমরা নিউমোকক্কাল ভ্যাকসিন বা ফ্লু ভ্যাকসিন নিয়ে আলোচনা করছি, তো ফুসফুসের নানা ধরনের অসুখ, ধরুন কখনো সিওপিডি হতে পারে, বা বুকে জল জমা হতে পারে, বা ধরুন ফুসফুস ইনফেকশন হতে পারে। তো এই সমস্ত ক্ষেত্রে এই দুটো ভ্যাকসিন কি আমাদের সুরক্ষা কবচ দিতে পারে? দেখুন, আমাদের হচ্ছে লাংসে বা ফুসফুসে নিজস্ব কিছু ডিফেন্স মেকানিজম থাকে। যাদের লাংসে কোনো ক্রনিক হচ্ছে লাং প্রবলেম আছে, ধরুন সেটা হচ্ছে সিওপিডি বা অ্যাজমার মতন অসুখই হোক না কেন, বা আইএলডি মতন অসুখই হোক না কেন, বা ব্রঙ্কিটিসিস, এই ধরনের কিছু ক্রনিক লাং ডিজিজ হোক না কেন, তখন কি হয়, এই লোকাল ডিফেন্স মেকানিজমগুলো একটু উইক হয়ে যায়। যখনই উইক হয়ে যায়, তখনই যে কোনো একটা হচ্ছে ব্যাকটেরিয়া বাসা বাঁধতে পারে আমাদের লাংসের মধ্যে, বাসা বেঁধে সেটা একটা নিউমোনিয়া কজ করতে পারে, এবং যার জন্য ন্যাচারালি হচ্ছে পেশেন্টকে হসপিটালাইজ হতে হয়। এখন নিউমোনিয়া তো যে কোনো ব্যাকটেরিয়া থেকে হতে পারে, ভাইরাস থেকে হতে পারে, তবে ব্যাকটেরিয়াল নিউমোনিয়ার মধ্যে দেখা গেছে কমিউনিটি থেকে যে নিউমোনিয়াগুলো হচ্ছে, তার মধ্যে সবচাই থেকে মেন হচ্ছে নিউমোকোকাল নিউমোনিয়া, which accounts for around 70% of the pneumonias. তার মানে 70% নিউমোনিয়া যেটা হচ্ছে, সেটা যে কমিউনিটি থেকে যেটা নিয়ে আসছে, হসপিটাল থেকে নয়, সেটা হচ্ছে নিউমোকোকাস ইজ দ্য মেজর অর্গানিজমস। আমাদের হাতে কিন্তু সেই নিউমোকোকাস এর এগেনস্টে ভ্যাকসিন আছে। তার মানে আমরা যদি হচ্ছে সেই ভ্যাকসিনটা হচ্ছে দিই মানুষকে, তাহলে 70% আমরা হচ্ছে ওই নিউমোনিয়া হওয়ার চান্সটা কমাতে পারবো। এখন অনেকেই এটা বলে যে স্যার, আমি তো ভ্যাকসিন নিলাম কিন্তু আমার তো নিউমোনিয়া হলো, তাহলে ভ্যাকসিন নিয়ে কী লাভ হলো? আমি বলছি যে ভ্যাকসিন কিন্তু পার্টিকুলার একটা অর্গানিজম এগেনস্টে হয়। আমরা দিচ্ছি নিউমোকোকাস এগেনস্টে। এ বলে কি অন্য ব্যাকটেরিয়া হচ্ছে নিউমোনিয়া করতে পারে না? অবভিয়াসলি করতে পারে। এইচ ইনফ্লুয়েঞ্জা আছে, মোরাক্সেলা আছে, স্টাফিলোকোকাস আছে, তারাও তো নিউমোনিয়া করে। সেগুলো কিন্তু আমাদের কাছে ভ্যাকসিন নেই। তো ন্যাচারালি আমরা সেগুলো তো হচ্ছে প্রোটেক্ট করতে পারছি না, এবং একটা মানুষ সেগুলোতে আক্রান্ত হয়েও অসুস্থ হতে পারে। কিন্তু যদি নিউমোনিয়া ভ্যাকসিন, নিউমোকোকাস এগেনস্টে আমরা যদি ভ্যাকসিন না দিই, তার হচ্ছে আক্রান্ত হওয়ার চান্সটা অনেক বেড়ে যায়। এটা গেলো একটা নিউমোনিয়ার ক্ষেত্রে। সেকেন্ড হচ্ছে ভাইরাল ইনফেকশনস। ভাইরাল ইনফেকশনস খুবই কমন। সর্দি কাশিতে আমরা সবাই ভুগি, ঠিক আছে? প্রতি সিজনে আমাদের সবার সর্দি কাশি হয়। তার মধ্যে অন্যতম ভাইরাস হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। আমরা দেখেছি এর আগে কত বিশাল প্যান্ডেমিক, ইনফ্লুয়েঞ্জা ফ্লু প্যান্ডেমিক হয়ে গেছে প্রথমে 1918 থেকে শুরু করে। তো সেই ক্ষেত্রে কি আছে, মানে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস এমন একটা ভাইরাস যেটা কিনা লাংসকে আক্রান্ত খুব বেশিভাবে করে একটা এপিডেমিক একটা মাত্রা নিতে পারে। ফর্চুনেটলি আমাদের কাছে কিন্তু ইনফ্লুয়েঞ্জার এগেনস্টেও ভ্যাকসিন আছে। তারপরে আমরা যদি ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন যদি আমরা প্রপার টাইমে আমরা সবাই নিয়ে নিই, তাহলে কিন্তু ইনফ্লুয়েঞ্জা হওয়ার চান্সটা কমে যায়, এবং একটা এপিডেমিক বা প্যান্ডেমিক হওয়ার থেকে আমরা নিজেকে রক্ষা করতে পারি।
কোভিড এগেনস্ট কোনো ভ্যাকসিন ছিল না। আমরা জানি কোভিডের ফার্স্ট ওয়েভে কত মানুষ মারা গেছে, সেকেন্ড ওয়েভে আরও বেশি মানুষ মারা গেছে। কিন্তু যখন আমাদের হাতে কোভিড ভ্যাকসিন চলে এলো, তখন কিন্তু আমরা এই প্যান্ডেমিকটাকে আটকাতে পারলাম। সেইটা আমরা করতে পেরেছি বিভিন্ন বায়োমেডিক্যাল টেকনোলজিগুলো এত দ্রুত আমাদের ডেভেলপ হয়েছে যে আমরা এটা যুগান্তকারী একটা ব্যাপার হয়েছে যে আমরা এত কম টাইমের মধ্যে আমরা ভ্যাকসিন আমাদের হাতে চলে এসেছে পেশেন্টকে দেওয়ার জন্য, এবং তার জন্যই কিন্তু আমরা কোভিড থেকে বেরিয়ে আসতে পারলাম এত তাড়াতাড়ি। প্যান্ডেমিকের ওয়েভসগুলোকে আমরা কমাতে পেরেছি। সো ন্যাচারালি এইটাই প্রয়োজন, যেই এই ভাইরাসের ব্যাকটেরিয়াসের ভ্যাকসিন আছে এবং যে ভাইরাস ব্যাকটেরিয়াগুলো আমাদের কমিউনিটির মধ্যে ছড়িয়ে আছে, তাতে প্রোটেকশনের জন্য আমাদের সবাইকে ভ্যাকসিনটা প্রপার টাইমে নিয়ে নেওয়া উচিত। একেবারে। আমি আরও একবার ডক্টর গোস্বামীর কাছে যাব জানার জন্য যে এই যে নিউমোকক্কাল ভ্যাকসিন বা ফ্লু ভ্যাকসিন যেটার কথা আমরা বলছি, সেই ভ্যাকসিন নেওয়ার ক্ষেত্রে আপনি বয়সের কথা উল্লেখ করেছেন, তো এই ভ্যাকসিন নেওয়ার ক্ষেত্রে কি কোনো সুনির্দিষ্ট নিয়ম রয়েছে? না, এমনিতে কোনো নিয়ম নেই, কিন্তু যদি যে ভ্যাকসিন নিতে চাইছেন তিনি যদি অসুস্থ থাকেন, হয়তো তার একটা অপারেশন হয়েছে, সেই আন্ডার ট্রিটমেন্ট আছে, বা তার জ্বর হয়েছে, একটা যে কোনো জায়গায় একটা অ্যাকিউট কন্ডিশন যদি থাকে, সেক্ষেত্রে আমরা তাকে ভ্যাকসিনটা সেই কয়েকদিনের জন্য দেব না। আদারওয়াইজ যারা সুস্থ আছে তাদের কোনো অসুবিধা নেই। আর বিশেষ করে যাদের কোমরবিডিটি থাকে তারা তো একটা জিনিসে ভোগেই, তো তাদেরকে তো আমরা বেশি করে দিই। আমরা শুধুমাত্র অ্যাভয়েড করবো যদি একটা লোকের কোনো জায়গায় ওই রকম কন্ডিশন থাকে, শরীর অসুস্থ, জ্বর আছে, টেম্পারেচার আছে, অ্যাকিউট করে, সেগুলোতে আমরা অ্যাভয়েড করবো। আদারওয়াইজ আমরা প্রত্যেককেই দেবো। আরও একবার বলছি যে প্রত্যেকে নিতে হবে, প্রত্যেককে মেনে নিতে হবে, যেটাই একমাত্র উপায় আমাদের বাঁচার। দেখুন, আমরা প্রিকশন ডোজ বা থার্ড যে ভ্যাকসিনটা নিয়েছি সেটা গত বছর সেপ্টেম্বর মাসে। তো সেপ্টেম্বর মাস থেকে নিয়ে আমি যেহেতু ভ্যাকসিনটা করি এবং আমি যেটুকু জানি, তাতে করোনা ভ্যাকসিন যেটা আমরা দিচ্ছি তার এফিকেসি কিন্তু 100% নয়, এই ইমিউনিটি 100% দেয় না, 75 to 85। তাহলে উই আর ল্যাকিং বাই 15 to 25%। এটা একটা। 2 নম্বর, এর লঞ্জিভিটি 6 থেকে 9 মাস বলা হয়েছে, আমরা ডেফিনিট জানি না কতদিন। যদি ধরেও নেই 9 মাস, তাহলেও কিন্তু আমাদের ভ্যাকসিনের যে বয়সটা সেটা কিন্তু আমরা পেরিয়ে গেছি। এখন কিন্তু আমরা ভ্যাকসিন দ্বারা প্রোটেক্টেড নয়। তাহলে আমাদের জানতে হবে যে এই মুহূর্তে আমাদের কাছে কিন্তু প্রোটেকশনের কিছু ব্যাপার নেই। আর এর মধ্যে একটা কথা বলে দিই যে WHO একটা কথা বলেছিল যে দোজ আর ভ্যাকসিনেটেড প্রপারলি। এই প্রপার কথাটা খুব ইম্পর্টেন্ট, কারণ ভ্যাকসিনের কোল্ড চেনটা মেনটেন করাটা একটু যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু ভ্যাকসিনটা ইনভ্যালিড হয়ে যেতে হবে। মনে রাখতে হবে যে 7.5 ফোঁটা ভ্যাকসিন, যেটা 15 ফোঁটা 1 মিলিলিটার হয়, 1 মিলিলিটার তার যদি 1/2 ml হয় তাহলে সেটা 7.5 ফোঁটা। 7.5 ফোঁটা ভ্যাকসিন একটা ইন্ট্রামাসকুলার ইঞ্জেকশন দিচ্ছেন, তারপরে সে যাচ্ছে একটা ওয়ার্ল্ড ট্রেভর করোনা ভাইরাস, যার সঙ্গে কোনো আইডিয়া নেই, তাকে রুখতে। তো সেই ভ্যাকসিনটাকে দিতে হলে তো তাকে একটু যত্নআত্তি করতে হবে, সেই জন্য কোল্ড চেনটা ইজ ভেরি ইম্পর্টেন্ট। তাই যখন WHO বললো যারা প্রপার বলতে আমি এটাই বলছি, তারা যদি এই ভ্যাকসিনটা নিয়ে থাকে, দুটো ভ্যাকসিন, তাহলে চান্স অফ করোনা ইজ ভেরি ভেরি লেস। কিন্তু যে কথা বললাম, যেহেতু 15 থেকে 25% আমাদের ডিফিসিট আছে, যদি কারো হয়ও সেগুলো তার সর্দি কাশির মধ্যে দ্য পার্সন ডাজ নট নিড টু গো টু হসপিটাল, এবং সেটাই কিন্তু হয়েছে। এর মধ্যে প্রপার ভ্যাকসিনেশন যেখানে হয়নি সেখানে কিন্তু মৃত্যু ঘটেছে। আরেকটা কথা জানতে হবে যে এই মুহূর্তে আমরা আনপ্রোটেক্টেড। আর এটা তো জানতে হবে যে অমিক্রন বা ওমাইক্রন যেটাই বলুন, ও তো ঘুরে বেড়াচ্ছে, ওই ভেরিয়েন্টটা সবসময় তো আমাদের শরীরে ঢুকছে। তাহলে একটা তো ব্যাপার হচ্ছে যে আমাদের শরীরের মধ্যে একটা চাপ পড়ছে লাংসের উপরে প্রত্যেকটা সময়ে। এই সময় আমাদের কিচ্ছু করার নেই। আমরা দেখেছি, আমি সবাই কথা বলে, যে প্রত্যেকেই কিছু না কিছু অসুখে ভুগছে। কারো সর্দি কাশি হচ্ছে, কারো জ্বর হচ্ছে, জ্বর ভালো হচ্ছে না, তারপরে দেখা যাচ্ছে কারো গা হাত ব্যথা, মানে গলা ব্যথা, মানে নানা রকম উপসর্গে প্রত্যেকটা মানুষ ভুগছে। তো এগুলোকে যদি আটকাতে হয় তাহলে তো ওমাইক্রনের আগে কিছু করতে হবে। ওটাও তো সেই একটা করোনার একটা ভেরিয়েন্ট। তো সেই ভেরিয়েন্টটাকে যদি আটকাতে হয় যে কোনো, কারণ করোনার টার্গেট অর্গান তো লাং, তা লাংকে যদি আমাকে বাঁচাতে হয় তাহলে ভ্যাকসিন দিতে হবে। এই মুহূর্তে ভ্যাকসিন তো আমরা ওই ভ্যাকসিনের প্রভাব থেকে বেরিয়ে এসেছি। তাহলে আমরা এখন কি করতে পারি? আমরা নিউমোকক্কাল ভ্যাকসিনটা দিয়ে লাংটাকে বাঁচাবো।
যেটা ডক্টর মৈত্র বললেন, নিউমোকক্কাল ইনফেকশান হচ্ছে সব থেকে বেশি হয় যতগুলো ব্যাকটেরিয়া ভাইরাস আছে নিউমোনিয়ার জন্য। করোনা তো বাদ দিন, যত মানে ভয়ঙ্কর করে গেছে, পুরো লাংটাকে সলিড করে দেয়, লাং বেডটা কমে যায়, স্যাচুরেশন ফল করে এবং মারাও যায়। যার ভেন্টিলেটার বা অন্যান্য জিনিস, কারণ কোনো ওষুধ কিন্তু আমরা শেষ ইউজ করতে পারিনি, বেঁচে গেছে অনেকে বা নিজস্ব ইমিউনিটির জোরে। এখন যেটা মেন কথা, তাহলে আমাদের কিন্তু এই মুহূর্তে আর কোনো উপায় নেই আদার দেন দিস টু ভ্যাকসিন। একবারে নিতে হবে এবং না নিয়ে কিছু করার নেই। দেখবেন আমরা হয়তো খুব ইজিলি একটা লোক আবার নিউমোকক্কাল নিউমোনিয়াতে আক্রান্ত হয়ে যাবে যদি আমরা ভ্যাকসিন না নিই। এটাই সকলকে বলার কথা, যে এটা একটা আমরা একটা কলকাতার মাল্টি স্পেশালিটি হসপিটালে কাজ করি। আর ভ্যাকসিনেশানে 2023 সালে 4 এবং 5 আমাদের ইন্ডিয়ান সোসাইটি ফর অ্যাডাল্ট ইমিউনাইজেশন, যার আমি একজন সদস্য, এখানে একটা ন্যাশনাল কনফারেন্স হয়েছিল। তো তাতে আজ অবধি যা রিপোর্ট আছে যে অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটাল কিন্তু ইমিউনাইজেশনে অনেকটা ভালো কাজ করেছে অ্যাডাল্ট ভ্যাকসিনেশনের ব্যাপারে। তো আমরা চাই আমাদের কাছে লোক আসুক, জানুক। ভ্যাকসিন নিয়ে কিন্তু অনেকের মধ্যে নানা রকমের ভুলভ্রান্তি ধারণা রয়েছে। আমরা দেখেছি যে ভ্যাকসিনেশনের সার্টিফিকেটটা ভীষণ জরুরি, এবং ওয়ার্ল্ড ওয়াইড যদি কোনো জায়গায় ট্রাভেল করতে হয় তাহলেও কিন্তু ভ্যাকসিনেশন সার্টিফিকেটটাও আমাদের কাজে লাগে। এবং পাশাপাশি ভ্যাকসিনেশন নিয়ে তার পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে অনেক মানুষ ভাবছেন যে হয়তো তাদের এতে কোনো শরীরে ক্ষতি হতে পারে। তো এই যে তাদের ভাবনাটা, এটা নিয়ে আপনি কি বলবেন? দেখুন, এটাকে আমরা বলি ভ্যাকসিন হেজিটেন্সি। ভ্যাকসিন হেজিটেন্সি কিন্তু হচ্ছে যবের থেকে ভ্যাকসিন এসছে তবের থেকে সমস্ত ভ্যাকসিনের ক্ষেত্রেই ভ্যাকসিন হেজিটেন্সিটা কাজ করে। কারণ হচ্ছে মানুষ ভাবে নতুন একটা ইনফেকশনটা শরীরে ঢোকানো হচ্ছে, সেটা কি পার্শ্ব প্রতিক্রিয়া হবে, সে আবার কী হবে, ভয় থাকতেই পারে, সাধারণ ব্যাপার সেটা। এখন এই ভ্যাকসিন হেজিটেন্সিটাকে হচ্ছে কমানোর জন্য কি দরকার? মানুষকে সচেতন করা। তাকে বুঝতে হবে যে ভ্যাকসিনটা কিন্তু তার শরীর প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়ানোর জন্যে। সমস্ত ওষুধে যেমন কিছু হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, ভ্যাকসিন কিছু মিনিমাল কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতেই পারে, কিন্তু সেই হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়াটা কিন্তু তার উপকারিতার থেকে বড় নয়। এই জন্যে হচ্ছে ভ্যাকসিন যেটা গভর্নমেন্ট যেটা নিয়ে এসেছে সেটা অনেক এভিডেন্সের পরে নিয়ে আসা হয়, মানুষের মধ্যে দেওয়া হয়। এই জন্যে তারা নির্দ্বিধায়, তারা কোনো হচ্ছে মনের মধ্যে হচ্ছে কোনো হেজিটেন্সি না রেখে তাদের উচিত ভ্যাকসিনটা নিয়ে নেওয়া, নিজেরকে এবং এন্টায়ার কমিউনিটিকে হচ্ছে প্রোটেক্ট করে রাখা। একেবারেই। স্যার, এই প্রসঙ্গে আমার আর একটা বিষয় আপনার কাছে জানার আছে, যে যেহেতু আমরা কোভিডের 3টে ওয়েভ পার করে চলে এসেছি, এবং যতদূর আমি জানি যে ডেল্টা, আলফা এবং ওমাইক্রন, তো সেই সবগুলোকে আমরা যেহেতু পার করেছি, এবং বর্তমানেও কিন্তু আমরা জানি যে কোনো কোনো মানুষ বর্তমানে কোভিডে আক্রান্ত হচ্ছেন, তাহলে এখন তো কোনো ভ্যাকসিনেশন তাদের নেই। এই পরিস্থিতিতে কি শ্বাসযন্ত্রকে সুরক্ষিত করতে নিউমোকক্কাল ভ্যাকসিন বা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনই একমাত্র পথ? দেখুন, অ্যাকচুয়ালি হচ্ছে এই ভাইরাসটা এখন এসে আমাদের কমিউনিটিতে এখন সেটা রয়ে গেছে। ন্যাচারালি সেটা থাকবে। এখন আমাদের কোভিডকে নিয়েই বাঁচতে হবে। যখন অন্যান্য ভাইরাসকে নিয়ে বাঁচি, কোভিডকে নিয়ে আমাদের বাঁচতে হবে। অ্যাট এ সার্টেন পয়েন্ট অফ টাইম তো ভাইরাসটাও নিজেকে এইভাবে চেঞ্জ করে নেয় যে সে যাতে মানুষের সঙ্গেও সেও হচ্ছে বাঁচতে পারে। সো ন্যাচারালি তার জন্য ছোট ছোট হচ্ছে ইনফেকশনস হবে, যার হচ্ছে ইমিউন সিস্টেমটা একটু উইক বা লাংস একটু দুর্বল, তার মধ্যে একটু বেশি ইনফেকশন হবে এবং হচ্ছে সিমটমসগুলো আস্তে আস্তে কমে যায়। সো এইটা একটা এন্ডেমিক স্টেজে চলে আসে। আমরা একটা এন্ডেমিসিটিটা রিচ করে গেছি বেশিরভাগ ক্ষেত্রেই, আমাদের দেশে তো বটেই, সেটা আমরা হচ্ছে বলি। এখন আমাদের মেনলি অন্যান্য ভাইরাল ইনফেকশনের জন্য যা প্রোটেকশন নেয় এর ক্ষেত্রেও তাই, এবং সেটা হচ্ছে মাস্ক পরে থাকা এখনও, আর যার সর্দি কাশি জ্বর হবে তাকে একটু আইসোলেটেড থাকা, এবং এর সঙ্গে ডেফিনেটলি নর্মালি হচ্ছে সিমটোম্যাটিক্যালি ট্রিটমেন্ট হচ্ছে নেওয়া। দেখা যায় যে যদি হচ্ছে একই সঙ্গে অন্যান্য হচ্ছে ভাইরাস আক্রান্ত হয়ে যায়, যেমন নিউমোনিয়া, নিউমোকক্কাল বা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা, সবই যদি একসঙ্গে যদি হয়ে যায়, ন্যাচারালি হচ্ছে একটা মানুষের ক্ষমতা তো তখন হচ্ছে আরও দুর্বল হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা যত নিজেকে সুস্থ রাখবো তত আমরা কোভিডের এগেনস্টে আমরা লড়াই করতে পারবো। তো সেই ক্ষেত্রে আমরা যে ভ্যাকসিনসগুলো আছে, অ্যাডাল্ট ভ্যাকসিনেশনসগুলো লাংকে প্রোটেক্ট করার জন্য, সেগুলো আমাদের নিয়ে নেওয়া উচিত। সেগুলো আমরা আরও বেটার থাকবো, আমাদের প্রোটেকশন ক্যাপাসিটি আরও বেটার থাকবে। আর যে শিডিউল যেটা আছে, যেমন আগে আমরা বলতাম যে 65 বছরের ওপরে প্রত্যেকে নেবে, ঠিক আছে, আমরা PPSB 23 একটা হচ্ছে এখন আমরা বলি
65 বছরের ওপরে যারা একদম হেলদি তারা একটা পিপিএসবি নেবে। তবে যাদের হচ্ছে 19 বছর থেকে, যাদের যে কোনো সমস্যা, একটা হচ্ছে ক্রনিক লাং ডিজিজ হোক, অ্যাজমা সিওপিডি হোক না কেন, ক্রনিক লিভার ডিজিজ হোক, হার্টের কোনো সমস্যা হোক, ডায়াবেটিস হোক না কেন, তারা স্মোক করছে হয়তো অ্যাক্টিভ বা প্যাসিভ, বা তারা অ্যালকোহলিক হোক না কেন, বা তাদের যদি কিডনি ডিজিজ হয়, যে কোনো ডিজিজ হোক, তাদেরকে কিন্তু 2টো ডোজ নিতে হয়। একটা PCV13, সেটা নেওয়ার অ্যাটলিস্ট 2 মাস ব্যবধানের পরে PPSV23। এই দুটো হচ্ছে ডোজ, কিন্তু তাদের সবাইকেই নিতে হবে 19 বছর থেকেই। এটা কিন্তু ইম্পর্ট্যান্ট। আর এছাড়া আমরা দেখি যেহেতু পিসিভির অ্যাপ্লিকেবিলিটিটা অনেক পরে এসেছে, অনেকে PPSV23 নিয়েছে হয়তো, সেক্ষেত্রে আমরা বলি PCV13টা যেন হচ্ছে লাস্ট PPSV23 নেওয়ার অ্যাটলিস্ট 1 বছরের পরে যেন তাকে দেওয়া হয়, এবং তারপরে সেই জন্য নেক্সট হচ্ছে PPSV23টা নিয়ে নেয়। তবে সেকেন্ড PPSV23টার মধ্যে আর আগের PPSV23 মধ্যে যেন অ্যাটলিস্ট 5 to 7 ইয়ার্সও ডিফারেন্স থাকে। তো এই ডেতে আমরা হচ্ছে সবাইকে দিই কভারেজটাকে ওয়াইড করার জন্য এবং সবার মধ্যে ওই ক্ষমতাটাকে হচ্ছে বাড়িয়ে তোলার জন্য। একেবারে ডক্টর গোস্বামীর কাছে এই ভ্যাকসিনেশন যারা নিতে চান তারা কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবেন বা কিভাবে তারা আসবেন সেটা যদি একটু বলেন। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে যেটুকু প্রচার করতে পেরেছি তাতে লোকে ভলেন্টারিলি আসে। আবার কিছু লোক আসে যারা বিভিন্ন ডাক্তারের সঙ্গে দেখা করতে, আমাদের এখানে প্রচুর পেশেন্ট বাইরে থেকে আসে, তাদের মধ্যে অনেক পেশেন্টই এলিজিবল, তাদেরকে ডাক্তারবাবু পাঠিয়ে দেন। তো পাঠিয়ে দেন আমার কাছে। আর যারা বাইরে থেকে এসে অ্যাপোলোতে ভ্যাকসিন নিতে চাইবেন, কোনো অসুবিধা নেই, আপনারা এসে অ্যাপোলো হসপিটালে ঢুকে, যেটা ডে কেয়ার বিল্ডিং মানে আমাদের আউটডোর বিল্ডিং, বা মেন বিল্ডিংয়ে যেও জিজ্ঞেস করেন যে ভ্যাকসিন আমরা নিতে চাই, তাহলে ওরা কিন্তু আমার কথাই বলবে যে ডক্টর গোস্বামী এখানে আছেন, ওনার সঙ্গে যোগাযোগ করুন। আমার কাছে এলে আমাদের সব কিছু তৈরি আছে, আমাদের ফার্মাসিস্ট আছে, আমাদের যে ফার্মেসিতে অফুরন্ত ভ্যাকসিন রয়েছে। এখনও আমরা দিনে প্রায় 30-40 এরকম করে ভ্যাকসিন করি। তো এটা তো টার্গেট ফিল আপ হবে না, এটাকে আরও বাড়াতে হবে। তো তাই যারা ভ্যাকসিন নিতে চাইবেন বা নিতে হবে, এটুকু বুঝতেই হবে, তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন। সোম থেকে শনি আমরা প্রত্যেক দিনই পাবেন। আমরা 9টা-10টা থেকে 5টা, আমি তো মোটামুটি 7:30 অবধি থাকি। আমি গতকালও একটা ভ্যাকসিন করেছি 7টার পরে, কোনো এক কনসালটেন্ট পাঠিয়েছেন, আমি পড়ে দিয়ে তারপর বাড়ি গেলাম। এনিওয়ে, সেই জন্য বলছি এখানে ভ্যাকসিন নেওয়াটা অ্যাপোলোতে কোনো অসুবিধাই নেই। আপনারা সরাসরি চলে আসুন, আমরা সঙ্গে সঙ্গে দিয়ে দেবো, আমাদের কাছে আছে স্টক। একেবারেই অনেক ধন্যবাদ জানাবো ডক্টর মৈত্রকে এবং ডক্টর গোস্বামীকে। তার কারণ হচ্ছে আপনারা এত সুন্দর করে এই তথ্য দিলেন এবং ডেফিনেটলি এই তথ্য আমার সকল দর্শক বন্ধুদের ভীষণভাবে কাজে লাগবে। এই সংক্রান্ত বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তো ডেফিনেটলি আপনারা আমাদের কমেন্ট বক্সে এসে সেই প্রশ্ন লিখে জানান। আমরা ডেফিনেটলি ডাক্তারবাবুদের কাছে সেই প্রশ্ন পৌঁছে দেবো। আর নিজেদেরকে সুস্থ রাখুন, সুরক্ষিত রাখুন, বিশেষ করে যারা বয়স্ক মানুষ রয়েছেন তারা ভালো থাকুন। ধন্যবাদ।